আর্তনাদ শোনা যাচ্ছে। আমাদের সম্মানিত ডাক্তার সাহেব, যিনি এখন একটা অপারেশন করতে যাচ্ছে, এই যে ডাক্তার সাহেব অপারেশনের প্রস্তুতি নিচ্ছেন। নাম হচ্ছে আনাম সাপি। তো এই স্মেল ধরো। অপারেশনের পূর্বে তাকে ইনফেকশন, ফাঙ্গাল ইনফেকশন যাতে না হয়, রোগীর আর্তনাদ শোনা যাচ্ছে। তো এখানে কোনো ব্যথানাশক ইঞ্জেকশন দেওয়া হয়নি। হেল্পার হিসেবে ইসমাইল আছে, আর আমাদের দর্শক হিসেবে অমি আছে। এখন প্রক্রিয়া শুরু হচ্ছে। তো প্রথমে গরম পানি থেকে ব্লেড নিল, ব্লেড নিয়ে এখন কাটবে। আগে লোমগুলো ছেটে নিচ্ছে যাতে এই প্রক্রিয়ায় ব্যাঘাত না ঘটে। তো আজকে আপনারা দেখতেছেন যে ছাগলের অপারেশন কিভাবে করে। ইনি হচ্ছে আমাদের ভুক্তভোগী রোগী। এই যে প্রক্রিয়াটা দেখুন, এই যে দেখুন সব লোমগুলো চেটে নিচ্ছে। ডাক্তার সাহেবের হাতে দক্ষতা আছে, বুঝতেই পারা যাচ্ছে। তো এখন ব্লেডটা ডাক্তার সাহেব ভাঙতিছে। একটি ব্লেড তিনি রেখে দিলেন, একটি ব্লেড তিনি। ডাক্তার সাহেব এখন ইনফেকশন নাশক ওষুধ নিচ্ছেন, ভুলেতে তার হাতে সব পড়ে গেছে, তিনি টেনশনে আছেন। এই যে তিনি আবার সতর্কমূলক প্রস্তুতি নিয়ে নিচ্ছে। এই যে এখন তিনি প্রক্রিয়া ধরা লাগবে। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, এখন অপারেশন শুরু হচ্ছে। খোরার যে দুর্গন্ধ বিচ্ছিরি, সি সি সি, থাকা যাচ্ছে না। উল্টো করো, ওটা উল্টো করো। তাকে আবার শুয়ে নেওয়া হচ্ছে। না বাজলে বাড়ালো না, ভের ভের করে। এই সময় মাথা ধরো, আমি ঠ্যাং ধরতেছি, মাথা ধরো। রোগী এখানে আর্তনাদ করতেছে, কিন্তু লাভ হবে না। তার অপারেশনটা করেই ছাড়বে আমাদের ডাক্তার সাহেব সঠিকভাবে। এই যে এখন জীবাণুনাশক স্প্রে দিয়ে দিচ্ছে ডাক্তার। এখন দুনিয়ার লোক খোঁজ খবর নিতে আসতেছে, কারণ বকরি যে জোরে চিল্লান মারছে, পুরো এলাকা কাঁপে গেছে। ডাক্তার সাহেব এখন মাসাজ দিচ্ছেন, মাসাজ, নেক মাসাজ। এই দেখুন সূর্য সকালের। এখন অপারেশন প্রায় শেষের দিকে। ডাক্তার সাহেব এগুলো মুছে মাছে দিচ্ছেন। তো এখন ডাক্তার সাহেব ফোড়াটা তুলে দিচ্ছে এবং দেখতেছে যে ফোড়ার মধ্যে কোনো ময়লা আছে নাকি। সম্ভবত ময়লা থাকলে বেরিয়ে যাবে।
ডাক্তার সাহেব হলো গ্রামের লোকাল ডাক্তার, তো তার জন্য আধুনিক যন্ত্রপাতি নাই। এগুলো এনাদেরকে একটা চা আর একটা বিস্কুট খালে শান্তি পাওয়া যাচ্ছে। তো ঘরোয়া এই যে উৎসুক জনতা আপনারা দেখতেই পাচ্ছেন, ওদিক দিয়ে আরেকজন আসতেছে, আর এনারা হচ্ছে ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট। তো ডাক্তার আবারও গর্তের মধ্যে, ও মা ও মা গো ও মাই গো ও মাই গো, আরে মদন সুধা। ডাক্তার সাহেবকে একটু টিউশন দিলাম, যেহেতু এরা গ্রামের লোকাল ডাক্তার, আধুনিক যন্ত্রপাতির অভাব, তাই টিস্যু দিয়েই কাজ চলতেছে আর কি। ছাগলটা খুব আরাম পাচ্ছে, শান্তি পাচ্ছে। তার মানে ডাক্তার সফল হয়েছে এবং একটি সাকসেসফুল অপারেশন করেছে আমাদের আনাম শাফি, এবং তার সহযোগী ছিল ইসমাইল। এবং দেখতেই পাচ্ছেন লোকাল যন্ত্রপাতি, তারপরেও তারা পরিষ্কার করতেছে এবং খুব ভালো ব্যবস্থা গ্রহণ করতেছে। এই ছিল আজকের ভিডিও। এইভাবেই আপনারা ছাগলের ফোড়া টোড়া কাটতে পারেন। বিকেলে একটা সকালে একটা আবার কালকে বিকেলে একটা আর কবেন যে ঘাও সুগনের ওষুধ তাই পাবেন। যদি ট্যাবলেট দেয় ট্যাবলেট নেবেন, আর যদি ডোজ দেয় তো ডোজ নেবেন। মলম ট্যাবলেটই নিয়েন, তাহলে ভালো নিয়ে যান। ওটা তোয়ালে ওলে চলতে চলতে ধুয়ে দিন, ওটি যান পানি যায় না। ডাক্তার সাহেব দেখলেনই যে তার ভুক্তভোগী রোগীকে উপদেশ দিল। ডাক্তার সাহেব খুব অভিজ্ঞ ডাক্তার। ডাক্তার সাহেব কিছু বলবেন?